শাল মাছ এর স্বাদই অন্যরকম। মাছগুলো দেখলে প্রাণ ভরে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আসলাম জোনবাগ পাথরে এসে বায়াল বিলে ভিতর মাছ ধরার জন্য। আমরা ভাই ব্রাদাররা মিলে আজকে মাছ ধরতে নামছি। ইনশাল্লাহ অনেক মাছ পাইছি আজকে। সবগুলো দেশাল মাছ এর স্বাদই অন্যরকম। মাছগুলো দেখলে প্রাণ ভরে যায়। রাস্তার পাশে এই বিলে প্রতি বছর অনেক মাছ ধরা হয়। সবাই মিলে একসাথে মাছ ধরতেছি। কি অপরূপ সুন্দর, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আতেন প্রায় ভরে গেছে। 3-4 জন তাওয়াদের মাছ ধরা দেখা আইসা নাই গেছে। আমাদের মাছ ধরা দেখি ওদের মাছ ধরতে মন চাচ্ছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।